আজকে যে একটা ভীষণভাবে ঘরোয়া নিয়ে এসেছি, যেটা আপনাদের ভীষণভাবে কাজে লাগবে ছাগল পালনে। কারণ ছাগলের এনি টাইম হাত পা ভাঙে, সেই ভেঙে গেলে তো টোটালি ফ্র্যাকচার হয়ে গেলে টোটাল ভেঙে গেছে, মানে হাড় থেকে দুটো ফাঁক হয়ে গেছে, সেই পা পুরো জুড়ে যাবে। পরিশ্রমই ছাগল পালনে সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার। আয়ুর্বেদিক সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি মেডিসিন। নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক দর্শককে খুব খুব ভালোবাসা ও অভিনন্দন জানাই। ছাগল খামারিরা যারা ছাগল পালনের সাথে যুক্ত আছে, প্রতিটা মুহূর্তে সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবেন। আমরা সব সময় মেডিসিন প্রয়োগ করে থাকি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবে আমরা মেডিসিন ছাড়া ঘরোয়াভাবে ট্রিটমেন্ট করলেও সেই সমস্যাটা থেকে আমরা সমাধান পেতে পারি। ছাগলে যদি হঠাৎ পা তো বিভিন্ন কারণে ভাঙতে পারে, ছুটতে ছুটতে, খেলতে খেলতে, বাঁশের বিভিন্ন কারণে পা ভাঙতে পারে। সেই রকম একটা সমস্যা নিয়ে এসেছি, যেটা আমার ছাগলের ক্ষেত্রে হয়েছে ঘরোয়াভাবে। যেটা ছাগলের পা ভেঙে গেলে আমি কি ট্রিটমেন্ট দিয়েছিলাম ছাগলটার। প্রথমে কি করেছিলাম, যখন ছাগলটার পা ভাঙা দেখি, তাকে প্রথমে যে ট্রিটমেন্ট আমি দিয়েছিলাম ছাগলের যখন পাটা ভাঙে, প্রথমে ও চিৎকার করছিল, যন্ত্রণায় ছটফট করছিল। যন্ত্রণা কমানোর জন্য তাকে ইঞ্জেকশন করতে হয়েছে ম্যালোনেক্স, প্লেন ম্যালোনেক্স, যেটা ম্যালোনেক্স প্লাস নয়, প্লেন ম্যালোনেক্স। সেই ইঞ্জেকশনটা আমি করেছিলাম, যেটা যন্ত্রণা দূর করবে। তারপরে কি করেছিলাম, তাকে নার্ভের সিরাপ দিয়েছিলাম। নার্ভের ইঞ্জেকশনও ছিল, ইঞ্জেকশন করিনি আমি। একে কষ্ট পাচ্ছে, তার উপর আরও ইঞ্জেকশন করলে আরও কষ্ট পায়, সেই জন্য ইঞ্জেকশন করিনি। তারপরে আমি তাকে ট্রিটমেন্ট দিয়েছিলাম। ঘরোয়া ট্রিটমেন্টটা যেটা হচ্ছে, ওরা গাছের নাম হচ্ছে, আপনারা কম বেশি যারা গ্রামাঞ্চলে থাকে তারা কম বেশি জেনে থাকবে। হাড় জোড়া গাছ পাওয়া যায়, সেই হাড় জোড়া গাছ ইংলিশে বলা হয় ডেভিস বেকবন, আর বিশেষ করে হিমালয়া কোম্পানি এই হাড় জোট বলে হাড় ভাঙার মেডিসিন বার করেছে। এই গাছের রস দিয়ে, এই গাছ দিয়ে, এই হাড় ভাঙা গাছ দিয়ে হাড় জোট বলে, কারণ এটা হাড় জোড়াই গাছ, এটা হাড় জোড়া গাছ নামেই পরিচিত। হাড় জোড়ার কাজে খুব ভীষণভাবে কাজ দেয়, বিশেষ করে বোন ফ্র্যাকচার হয়ে গেলে খুব দ্রুত কাজ করতে সক্ষম হয়। আমি শুধু হাড় জোড়া গাছ দিইনি, তার সাথে দিয়েছিলাম আদা, দিয়েছিলাম একসাথে মিক্স করে ভালো করে বেঁধে দিয়েছিলাম। 24 ঘন্টা বেঁধে রেখেছিলাম, 4-5 ঘন্টা খুলে রেখেছিলাম, খুলে রাখার পর আবার বেঁধে দিয়েছিলাম। এইভাবেই বাঁধার পর ছাগলের অবিশ্বাস্য, পুরো একদম হাড় পুরো মাঝখান দিয়ে পুরো ফ্র্যাকচার হয়ে গেছিলো, পুরো ভেঙে গেছিলো, সেই হাড় পুরো জুড়ে গেছে। আপনারাও ট্রাই করে দেখবেন, 100% বলছি কার্যকরী হবেই হবে। কারণ আমি প্র্যাকটিক্যালে প্রমাণিত। আমি যাই বলি আপনাদেরকে, আমি যা প্র্যাকটিক্যালে করি, আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইভাবে আপনারাও ট্রাই করবেন, অবশ্যই কাজ দেবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। থ্যাংক ইউ, ধন্যবাদ।